Señores, tres días. Very good food. Everything overdone. It's a problem. But then yet, this is very good. Yes, sir. How are you? Very good. Yes, the university. Unique in the university. Yes, sir. They are not. Never problem. No cloud. I jump on it. When Gurudev. It's a drain plant. We should go in front. Drain plant. Thank you.
And the beginning part, we can have Advaita Acharya and calling from Mahaprabhu for worshipping. Try to follow Vaishnava etiquette. Don't do galloping coming. Can I please take diksha? He's asking if you can give him diksha. Several things that go parikrama first and after. Don't try to mix with other person. Very after. Don't believe. Otherwise they will come with you and enter and they can take off pocket and take everything. In Parisama, you should not take money, passports with you, otherwise they will come all over the country. Now it is there, assembled here to talk. So you should everyone has given it. Most have given today. Vrinda Didi has collected. Also, we don't have so much money. Very little, but no need. And no need here, you are taking it. Rather here, and moving here, and don't fall sick. Be careful from mosquito. Mosquitoes are dangerous. If they will get poisoned, then it will take so much time to recover. এইটা একটু দেখুন, আজকে আজকে আজকের ব্যাপার এটা, আজকে থেকে এটা নিষিদ্ধ ভাবে কোন ব্যাপার এটা আজকে বর্তমান নিষিদ্ধ হলো মাইক বাজানো। বৃহস্পতিবার থেকে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত কলকাতা সহ সারা রাজ্যে যে কোনো প্রয়োজনে মাইক্রোফোন ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পরিষদ। রাজ্য সরকার, পুলিশ ও প্রশাসনের পদস্থ কর্মকর্তাদের কাছে তারা এই মনে নির্দেশও পাঠিয়ে দিয়েছে। বুধবার দূষণ নিয়ন্ত্রণ পরিষদের এক অফিসার জানিয়েছেন, হাইকোর্টের নির্দেশ Second Calcutta. I'm seeing you personally. Yeah. After 1 year. Right. But I don't know if you're a local. Hey. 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 They use it in the shade of trees. This part of one lakh of devotees go. Now what kind of nuclear position is it? How do you think about the ghatta?
দেখ ভর্তি করে এনেছে, এখন এখন আসলে সকালবেলা আসেন আমাদের আসবার পরে ওই যে প্রসাদ পাচ্ছিলেন
Kaitan ng mga true heart. Hindi kang very serious. It's a bogus custom. It's foolish. All accidents are all foolish. Srimad Bhagavat cannot be with a person like me. So, I will go and clear. Clear? And throw it out. That is not how. There are so much police that they don't know Srimad Bhagavat. How? And he was so sick. In the meantime, Sundari Vidyanidhi came in the day. And he heard, he was a very learned person. And he was master of Srimad Bhagavatam. But he was also landlord. Devananda Pandey, for all Bhagavad readers, they want money and praise. So Devananda Pandey used to go to him for money, for aid of his Bhagavad classes. Then he went to become also angry with Devananda. And he gets some instruction from him. And then he realized that, oh, I have thrown it. So Chaitanya Mahaprabhu, will you excuse me? And by the association of Sundari Vidyanidhi, he knew that Chaitanya Mahaprabhu is same as Radha. Before he could not. Now he went. Then he came to Chaitanya Mahaprabhu. But Chaitanya Mahaprabhu told that, keep that person out of my gate. I don't want to meet you. I have no mercy for him. Then he began to read that. Then he told that you should go to Sri Mahaprabhu. And if you, he can excuse me, then I may excuse, otherwise. Went there and met him. But Srivas Pandit was very kind of him. Then he saw that he met him. He advanced. Then he came to Chaitanya Mahaprabhu with Sundari Vidyanidhi. And thus he was turned into a bhakti. So Guru Maharaj has kept Devananda Pandit all the way. One side and the other side, the guy. This is Puriya, Aparadh Bhanjan Path. What is the meaning of Aparadh Bhanjan Path? Aparadh Bhanjan means the place where Aparadh is forgiven. How many persons like Sofanya have been given, excused in this Puriya? This place is internally more superior than even Mayapur. Mayapur is like Gokula and Mathura, both combined. Oh. And the Vata, place of Sri Chaitanya Mahaprabhu. And Vrindavan, Rasasthali, is superior than Nandagaon. Radha Kundi is superior than Nandagaon. And Barsana about 5. In Barsana, Smati Radhika has taken birth. And in Nandagaon, Krishna. In Gokul. But here, the pastimes of Krishna in Radha Kundi with Gopis are so much superior. So this place is situated on the bank of Yamuna. This part is Yamuna.
near Govardhan, the high place is called Govardhan. And in here, in this side, Radha Kundan Shampoo. So this is Rasasthari Vanshivar. So Guru Maharaj established Devananda Govardhan. Also this place is near to Panchaveni. Sriveni Prayag, where Ganga Jamuna Saraswati. And here, Ganga Jamuna Saraswati, Bhagirathi, Dev Ganga, and Bhogavati Ganga, Manashi Ganga, Godavari, all are here. Brahma has done astral deeds in your lakhs and lakhs times. That's great. This and that. On the other side of these places are so I will not get so much time, but little to little sometimes. Thank you.
Malli jackals used to live. He had to come here. Now it has returned. At that time, it may be. At that time, Nodip was situated on the East Bank of East. बलदेव प्रभु के
Sri Ramchandra had come. He had descended to this place. Kapil and Bhaktavatar, Vyasdev, Dhyanavatar, Harishadev, so many instructors. Ramanuj, Madhva, Vishnu Swami, or Jamunacharya, so many acharyas. So Chaitanya Mahaprabhu has come to be some more thing which they could not be. What was that? To sprinkle his mercy, to give Krishna prem and in Krishna prem, gopi prem. So for this object, our Guru Maharaj has established this. Ejana, Ramanujar Vichar, Madhvacharya Vichar, Annalogar Vichar, Ramchandra Vichar, Eti Devarjana Srila Prabhupada, Bhakti Vinod Thakur, Parvati Kale Amader Guru Maharaj Ityadi, Esham Mot Karen Nai Vaishnav Devar. Atayev, a Gaudiya Vedanta Samiti Sthapan Mool Hocche Uddeshye. বেদান্তের অর্থ কোন লোক অন্য রকমের না বুঝে নিরাকার নির্বিশেষ বাদী চৈতন্য মহাপ্রভু বিচার যিনি সাধম ভট্টাচার্যকে পুরীতে তিনি বলেছিলেন এবং গোদাবরী তটেতে মহাপ্রভুর সঙ্গে এবং রায় রামানন্দ প্রভুর সঙ্গে যে বিচার হয়েছিল যে বিচার রূপ গোস্বামীর সঙ্গে তাহার হয়েছিল যে শিক্ষা তিনি সনাতন গোস্বামীকে দিয়েছিলেন এই হচ্ছে গৌড়ীয় বিধান শ্রীমদ ভাগবতের প্রতিপাদ্য বিষয় শ্রীমদ ভাগবতের প্রতিপাদ্য বিষয়ে কৃষ্ণের প্রতি প্রেম নয় এটা না গোপীগণে যে কৃষ্ণ প্রতি যে প্রীতি ওই হচ্ছে কৃষ্ণ সাধারণভাবে আমরা কৃষ্ণ প্রেম প্রয়োজন মনে করি কৃষ্ণ প্রেম মানে প্রয়োজন কি কৃষ্ণের প্রতি অন্যলোকের যে প্রীতি আশ্রয় জাতি আশ্রয় জাতি আর আশ্রয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে গোপীগণ শ্রীমতী রানী এদের যে কৃষ্ণের প্রতি প্রীতি আছে উন্নত উজ্জ্বল রস এ হচ্ছে শ্রীমদ ভাগবতের প্রতিপাদ্য বিষয় বা চৈতন্য চৈতন্য কৃষ্ণের যে ভালোবাসা জীবের প্রতি এটা নয় কৃষ্ণ কৃষ্ণের প্রতি কৃষ্ণের ন কৃষ্ণের প্রেম ন কৃষ্ণের প্রতি যে তাদের আশ্রয় প্রতি যে প্রীতি এই হচ্ছে শ্রীমদ ভাগবতের প্রতিপাদ্য বিষয় কি হলো রে শুভানন্দ কি বলছে কে যাচ্ছে যারা বলিষ্ঠ কয়েকজন ব্রহ্মচারী ওই ওরা গুলিকে না বিয়ে দিতে হবে পরে আটটা নটার সময় যাবে ওরা সব আসবে তারপরে ওরা সব নিয়ে তো ওরা তাড়াতাড়ি করছে এখন কি করে অন্তত আট দশ জন লোক যদি চলে যায় বলছে যে এখনই চলে বলছে যে জোর খাবে সমাজ হেল দিগটি সমাজ হেল দি সব তুমি যাও তো হ্যাঁ যাও চার পাঁচজন ছজন চলে যাও
এখনই চলে আসো, আমি পা ঠিকটা লম্বা করে দেবো তোমার দিকে। ইফ ইউ আর হেলদি ইউ ক্যান গো অ্যান্ড টেক ডাউন অল দি ব্যাগ ইন এ মোমেন্ট, দোজ ওয়ার হেলদি দে শুড গো, জো জো মজবুত হ্যাঁ ও লোক চলে, অ্যান্ড ভেরি সুন ইউ ক্যান কাম। তাহলে গুরু মহারাজ এরা প্রভুপাদ ভক্তিমিনী ঠাকুর অন্য দিবার জিনিস দেবার জন্য আসেন, প্রভুপাদ গুরুদেব অ্যান্ড অল আদার্স হ্যাভ কম নট টু প্রিচ নট টু গিভ এনিথিং লাইক রামানুজ অ্যান্ড অল আদার্স। এই জন্য ওরা ওইখানে নামিয়ে দিচ্ছে না কেন, ওখানে নিয়ে যাওয়ার কি দরকার, কি দরকার, এখানে নামিয়ে দিয়ে ছেড়ে দিয়ে তোমরা চলে আসতে পারো, ছেড়ে দাও ওখানে নিয়ে যেতে হবে না, শুধু গাড়ি খালি করে দিয়ে ছেড়ে দাও, শুনবে না। তাহলে কাকে দিবে, এই যে চৈতন্য মহাপ্রভু প্রচারের বিষয় দেবার বিষয়, এই জন্য যোগ্যাধিকারী প্রয়োজন, খুব মুষ্টিমেয় এই জন্য তিনি কাকে দিবেন, এই জন্য কিছু যোগ্যাধিকারী করতে হয়েছে, ছিলেন কিছু কিছু, টু হোম হি উইল ডিস্ট্রিবিউট দিস হাইয়েস্ট টপিক অফ উন্নত উজ্জ্বল প্রেম, দ্যার আর ভেরি রেয়ার কোয়ালিফাইড পার্সন, ভেরি রেয়ার। সো চৈতন্য মহাপ্রভু হেল্প মেক দেম কোয়ালিফাইড, gave him them the patra, patra tikire, for also. So, isliye, the agent now, sake, anna mat kumat ke kuli khandan karte hai chhe, kinti ekhi tar bhulu uddeshya chhe, এমনকি বৈদিক ভক্তিও কোথাও কোথাও দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু দেন নাই বৈদিক ভক্তি, তার ভিতরে যে নারায়ণ ছিলেন ছিলেন মা বিষ্ণু ত্রয়োদশায়ী গর্ভদশায়ী তার অবতার হন, তারাই এইসবগুলি বৈদিক ভক্তি ইত্যাদি তার মধ্যে শিখে দিয়েছেন, যেরকম কৃষ্ণ কংসকে মারেন নাই, অগাসুর বকাসুরকে মারেন নাই, এই সব কে করেছে, তার মধ্যে আছে যে বিষ্ণু রাম নৃসিংহ ইত্যাদি এইসব কাজে বাড়ির রূপ দেখতে পায়, ভক্তরা দেখেছে রূপ গোস্বামী ইত্যাদি দেখেছেন, কি ওই সময়তে যারা নারদ ঋষি ইত্যাদি ছিলেন ওই রকম ওরা দেখেছে, কৃষ্ণ মারেন নাই, কৃষ্ণ সর্বদা বড় ছেড়ে কোথাও জানেন, আর এই মারবার কাজ যে সব তাহার নাই, ওই রকম হতে মহাপ্রভুর আশি অঙ্গেতে যারা বিষ্ণু মহাবিষ্ণু ইত্যাদি আছেন তারা বৈদিক ভক্তি ইত্যাদি দিয়েছেন, কিন্তু লোক মনে করছে যে মা ওই রকম হতে মূল উদ্দেশ্য ছিল গুরু পাদ পদ্মে ছিল প্রভুপাদে ভক্তি বিনোদ ঠাকুরের যে আমরা এই
মা প্রভু কথা প্রচার করব, কিন্তু পাত্র না থাকা পাত্র বানাইতে দীর্ঘ আছে, তারা এই সবগুলি কুমত গুলিকে খণ্ড আর সবগুলিকে স্থাপন করতে হয়েছে, বৈদিক ভক্তিও দিতে হয়েছে। এই স্থান কোলদ্বীপ পর্বতাক্ষ কোলদ্বীপ বলা হয় এই স্থানকে। আজকে সত্য যুগেতে এন দি পিরিয়ড অফ সত্য যুগ দ্যার আর ব্রাহ্মণ ইন দিস প্লেস। এই স্থানে একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল বাসুদেব বিপ্র। He was very fond of his deity Baradev. Baradev er param bhakta. Bahut din aradhana kale anek din aradhana kale tar phale tini Baradev prasanna hoyechilen. Ar take prothome Bararup darshan diyechilen. A Brahmin, he did so much hard austerity. At once Baradev came and gave him darshan and asked what meditation he wants. He told that I want only bhakti in your lotus feet. Ami tumar padpadme te bhakti chai. Mahaprabhu, Baradev prasanna hoye take gaur darshan diye. He showed him his gold rupee. তিনি বললেন যে দেখো আমি এই রূপ তোমাকে দর্শন করাচ্ছি, এই যে কলি আসবে ওই সময়তে আমি এই রূপ ধারণ করে আমি আসবো, এম কৃষ্ণ প্রেম আমি প্রচার করব, আর তুমিও এই ওই সময়তে কোন অন্য রূপেতে তুমি আসবে। ব্রাহ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। তো উনার এই যে হচ্ছে স্থান, বৃন্দাবনে যত দ্বাদশ বন উপবন আর একটা কি শাখা বন সব এই স্থানেতে আছেন নদীর ধানেতে, কিন্তু ক্রমানুসারে নাই, কোন স্থানের দিকে কোন দিনে কোন দিকে কোন দিকে, যেরকম বৃন্দাবনেতে সিস্টেমেটিক ভাবে সবাই অল দি টুয়েলভ বন্স ইন বৃন্দাবন আর ইন সিস্টেমেটিক ওয়ে, বাট হিয়ার সামথিং আপসেট হিয়ার দেয়ার। চৈতন্য মহাপ্রভু তারপরে সবযুগ পরে এই কলিতে আসে, বিশেষ করে মহাপ্রভু তিন জায়গাতে লীলা, নদীর ধামে জগন্নাথ পুরীতে এবং দক্ষিণ ভারত ইত্যাদিতে যে প্রচার গোদাবরী তট ইত্যাদি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কমটি উপর থেকে দেখলে মনে হয় যে পুরী সবচেয়ে শ্রেষ্ঠ, কারণ গম্ভীরাতে তিনি রাধা ভাব আস্বাদন করেছেন। তিন ধাম নদী জগন্নাথপুর এন্ড গোদাবরী এন্ড সাউথ ইন্ডিয়া হুইচ ইজ সুপার, we can see that in Gambhira Lila he has tested Radha Bhav and three modes of Srimati Radhika. So this mode is so high. এই জন্য সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে পুরিদান, নদীতে ওই সব ভাব প্রকাশ করেন নাই, তাহলে নদীর থেকেও শ্রেষ্ঠ, কিন্তু তা নয়।
মহাপ্রভু ওখানে যে সমস্ত ভাব প্রকাশ করেছেন, লোক তার ওই ভাব দেখে আশ্চর্য ভারতে তাকে দণ্ডক প্রণতি ইত্যাদি করে। ওখানে শচী দেবী তিনি পুত্র এটি তাকে কেউ বলে নেই, বলতেই পারে। আর ব্রহ্মা থেকে আরম্ভ করে এই লীলা যারা সার্বভৌম ভট্টাচার্য তাকে কিরকম ভাবে প্রণতি করতেন, তারপর লৌকিক বন্ধুবত ভাব কারো সম্ভব আছে আশা? স্বরূপ দামোদর, রায় রামানন্দ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, হরিদাস ঠাকুর, ওখানে শিখি মাইতি, মাদুরী দেবী সব লোক ছিল। কারো মহাপ্রতি মহাপ্রভুর প্রতি নর্মত বন্ধুবত ভাব, সখ্য ভাব, এইসব কারো হওয়া সম্ভব ছিল না। এখানে সচিমা জগন্নাথ দেব, নিত্যানন্দ প্রভু, গদাধর প্রভু, জগদানন্দ পণ্ডিত এবং সমস্ত গ্রামের লোক যেরকম হয় তাকে লৌকিক সদ্বন্ধুব শচী দেবীর ছেলে আমার মিত্র তার সঙ্গে প্রণয় কোপ, ওখানে যে পুরীতে কেউ তার সঙ্গে প্রণয় কোপ করতে পারে? কেউ করতে পারেন। জগদানন্দ কোন সময় করে উঠছেন তো কিরকম কপাট বন্ধ করে দিয়ে আর এই জন্য ওখানে সব ঐশ্বর্য ভাব ও রাধা ভাব আর সাধন করলেও কারো ক্ষমতা নেই যে তার কাছে চলে যায়। শুধু স্বরূপ দামোদর মহাপ্রভুকে রূপ গোস্বামী ওখানের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু রূপ গোস্বামী তার কাছে কিরকম থাকতেন? তার কোলেতে বসে যেতে পারতেন? তাকে নমস্কার করে অনেক দূরে থাকবেন? মহাপ্রভু অনুগ্রহ করে কোনো সময় তাকে পিঠেতে চাপড়ও দিবেন, কিন্তু তার মধ্যে ঐশ্বর্য ভাব। রঘুনাথ দাস গোস্বামী ওখানে গিয়েছিলেন, তিনি নিকটে বসে তাকে আলিঙ্গন করা কি কিছু করে করতে পারছেন? আর এখানে এখানে লৌকিক সদ্ভাব সচিমা জগন্নাথ দেব মিশ্র তাকে পুত্র পাওয়া, কোনদিন ভগবান ভাবেন নেই, কোন সময় শচী দেবের একটা সভ্রম ভাব গৌরব ভাব হয়েছিল বৈষ্ণব অপরাধকে ভঞ্জন করার ভাষা, এছাড়া এই জন্য এই স্থান জগন্নাথপুরী থেকেও শ্রেষ্ঠ। জগন্নাথপুরী হচ্ছে দ্বারকা ধাম অথবা মথুরা ধাম, অথবা তাকে সূর্যগ্রহণের ক্ষেত্র কুরুক্ষেত্র ইত্যাদি মানতে পারে, এ থেকে বেশি না। নদীর ধাম একবারে ব্রজ বৃন্দাবন, বৃন্দাবন আর নদীপেতে ভেদ নাই, যে সে বাঁধিব কুটির খানি আরো সব। এখানে সেই গৌর মহাপ্রভুকে আরাধনা করলে রাধা কৃষ্ণ রূপে তাকে দর্শন পাওয়া যাবে। গৌর প্রেমে রসাঢ়বে যে দুর্গে আর দুজন দুটি অভিন্ন সব জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু পুরীকে বলা যাবে যে সে বৃন্দাবন আভিন্ন কোথাও শাস্ত্রে বলা নেই, দ্বারকা ভিন্ন, মথুরা ভিন্ন। পুরী কানে বি টোল্ড দ্যাট বৃন্দাবন এন্ড পুরী আর সেম, হিয়ার নো ট্রেস অফ রাধা এন্ড কৃষ্ণ আউটওয়ার্ডলি, রাধা কৃষ্ণের এখানে কিছু দেখা যায় না। রাধা এই স্থান
দুর্লভ যে উপদেশ দেবে তার সঙ্গে ভক্তি হবে। There are two kinds of Vaishnava, Gurudev. By which association we can enter in Bhakti Vedanta. Here Sarag Bhakta and Nirag Bhakta. What is Sarag Bhakta and Nirag Bhakta? Nirag Bhakta and Sarag Bhakta, Upadeshak. Je Guru, যে বৈষ্ণব শাস্ত্রে কিছু শ্লোক মুখস্থ করে দিয়ে বলতে পারে, কিছু হরি কথাও বলতে পারে, কিন্তু মন্ত্র দিতে পারে, আছে মন্ত্র দিয়ে শিষ্য করতে পারে, কিন্তু কিছু টাকার লোক পয়সা আছে শিষ্য করেন যাতে টাকা আসে, শিষ্য করেন যে লোকজন আসবে প্রতিষ্ঠা পাবো, জাগতে কিছু আকাঙ্ক্ষা আছে, সংসার থেকে বৈরাগ্য হয় নাই আর ভজনে রণভূতি নাই, এইরকম বক্তাকে বলে সরাগ বক্তা। The name can tell so many Shastra Katha, but there are so many unobtained names. He wants money, he wants so many disciples. Name and fame, he is Sarag Bhakta. Jadi koi Sarag Bhakta hai, Guru hai, Shastra bhi khub jante hai, jane. তার উপদেশে কিছু ক্রিয়া হবে কিন্তু সাময়িক, সাময়িক মানে কি আবার পড়ে যাবে। আজকাল এই জন্য প্রায় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তারা সরাগ বক্তা সরাগ গুরুদেবের সঙ্গ করাতে হরিভক্তিতে একটু প্রবেশ করবার এসেছেন, আবার সন্ন্যাস গ্রহণ করেও আবার পড়ে যাবে বৈষ্ণব। So the result was that everything was temporary, not permanent. Nirag Bhakta ke jate kono jagatik artho, jagatik pratishtha, jagatik kono jinis, kono priyojon nei. Shudhu Vaishnavder adarshete jiver proti kripalu hoye ভগবানকে প্রসন্ন করবার জন্য কেবলমাত্র জগতের লোকের দুর্দশা দেখে তাহাদেরকে মন্ত্র ইত্যাদি প্রদান করে না, বেশ যোগ্য লাগবে। তার উপদেশ কিরকম হবে যদি বলে যে মহাপ্রভু যারা সঙ্গে তারা তো পড়ে গিয়েছেন ছোট হরিদাস এবং কে কালাচাঁদ তারা পড়ে গিয়েছেন, প্রভুপাদেরও সন্ন্যাসী সন্ন্যাসী তো নয় কত যারা ছিলেন তারা সংসার হয়তো মধ্যে চলে গিয়েছে, তাহলে এইগুলি কেন জানমা ঠাকুরের ঠাকুরানী সময়তে রামচন্দ্র বলে একজনকে অতিবাড়ি রামচন্দ্র হয়ে গিয়েছিল ওইগুলি রেয়ার, তারা অপরাধের ফল। আর এদের যারা বর্তমানে যে পড়ে যাচ্ছে ওরা হয়তো অপরাধও করতে পারেনি, অপরাধী হলেও পড়বে,
ঋষারাম বক্তা। এই জন্য খুব সাবধান হয়ে হরিকথা আমাদের শুনতে হবে, সদ্গুরুও সেই রকম হয়ে করতে হবে, যাতে ফের পড়ে না যায়। যদি হলো তাহলে শিক্ষাগুলো অন্তত এরকম হয়ে করা উচিত, যাতে আমার অলম্বন থাকে, আর সঙ্গে সঙ্গে এউটি থাকবে যাতে আমাদের হৃদয়তে কোনো রকম হতে আকাঙ্ক্ষা জাগতিক না থাকে। প্রিপেয়ার সচ এ কোয়ালিফাইড নিরাগ বক্তা গুরু, বাট আদার হ্যান্ড উই শুড নট টেল লাইফ, উই শুড নট রিকোয়ার এনি ওয়ার্ল্ডলি থিংক, উই শুড ফ্রম কোর অফ হার্ট we should want only Krishna prem and actual sadhana hariya. Sadhan bhajan ki? Sadhan bhajan amra je ekhon je korchi motamoti eguli sadhan bhajan noy. Ekhon amara uparishta pare apra what we are doing sadhan, actually this is not sadhan. ফটি সাধন, সাধন বলবে কাকে? যদি বুঝে কেউ যে এইটা সাধন ভক্তি, এইটা ভাব ভক্তি, এইটি প্রেম, এইটা সব বুঝবে। শ্রদ্ধা কাকে বলে? নিষ্ঠা, রুচি, আসক্তি, অনর্থ, এইসব তারা বুঝবে বৈষ্ণব সঙ্গেতে। আর যিনি জীবনের একটা স্থির অবজেক্ট করে নিয়েছে, দোজ হু হ্যাভ মেড দ্যার অবজেক্ট অফ লাইফ দ্যাট কৃষ্ণ প্রেম, এই জীবনের উদ্দেশ্য একটা স্থির হয়ে গেছে, উত্তমা ভক্তি ভালোভাবে তার ডেফিনিশন ইত্যাদিও জানা হয়ে গেছে, আর জেনে তখন ভাবের ভাবকে উদ্দেশ্য করে যে সাধন করবে ইন্দ্রিয় দ্বারা তার নাম হচ্ছে সাধন। এই জন্য বিল্ল মঙ্গলকে প্রথমে সাধন সাধক ধরা হয়েছে এবং তাহার ক্রিয়াকে সাধন ভক্তি বলা হয়েছে। এই জন্য দ্যাট ইজ ওয়াই ইন শাস্ত্র বিল্ল মঙ্গল হ্যাজ বিন টোল্ড সাধক এন্ড হিজ অ্যাক্টিভিটিজ অফ ডিভোশন ইজ কল্ড সাধন and his sadhak. You know perhaps him? Jara bhave lakkho kore nai emoni bhabeche harinam korche kono din 2 bar 4 bar 5 bar kono din 10 bar kono din 20 bar ki 16 bar ki 18 bar othoba karo shomoy hocche na karo 1 lakho hote parche kintu ei uddeshyo nai আর উত্তম ভক্তি সে সাধন করছে না শ্রবণং কীর্তনম ইত্যাদি ভাবময় ভক্তি অথবা ভাব সম্বন্ধে ততদিন আমি সাধন নাই ওইগুলি সুকৃতি হচ্ছে, সুকৃতি হয়ে যদি সাধু সঙ্গ হয় তাহলে এইগুলি আবার ফের সাধনের মধ্যে পরিণত হতে পারে। এই জন্য আমরা সকলেই এই জন্য একত্রিত হয়েছি যাতে এই সমস্ত কথাগুলি বুঝে মহাপ্রভু যে প্রেম দিতে এসেছিলেন সেই প্রেমের মা আমরা অধিকারী হতে পারি, বুঝতে পারি আর কিরকম ভাবে অগ্রসর হতে পারি। যদি না হলো তাহলে আমাদের পরিক্রমা সাধারণভাবে একটা সুকৃতি হবে, ফল তো নিশ্চিত তার হবে, সুকৃতি মাত্র হয়ে যাবে, ভক্তির অঙ্গ হবে না। যারা এই বিচার করে করে তাহাদের ভক্তির অঙ্গ হয়ে যায়, আর না তো যারা অজ্ঞানী ভাবতে করে নিয়ম ভালোভাবে পালন করে না, বৈষ্ণবদের সঙ্গে যাচ্ছে দেখছে কৌতূহল দেখছে তাদের মাত্র সুকৃতি হবে, সুকৃতি ছড়াতে কতন হয়তো শুদ্ধ ভক্ত। এই জন্য সময় নষ্ট না করে আমরা শুদ্ধ ভাবেতে কোনো জগতের আকাঙ্ক্ষা না করে শুদ্ধ ভাবেতে যদি ভজন করি তাহলে কোনো জিনিসের অভাব হতে পারে, খাওয়া দাওয়া থাকা তাকে কোনো রকম হয়
কোনো চিন্তাই করতে হবে না। অনন্য চিন্তায় অন্ত মাঙ্গে জানা পর্যপাশতে সেইসব নিত্য অভিযুক্ত আনন্দ। আমরা এইসব করতে একটা মুশকিল হয়ে যায়, আমার ভবিষ্যৎ কি হবে, এই জন্য সব চিন্তাতে আমরা শুদ্ধ ভজন আমরা করতে পারছি না। নিশ্চিন্ত হয়ে বিচার করে এই সব পুলিশ যাতে শুদ্ধ ভক্তির মধ্যে প্রবেশ করতে পারি। শ্রী কুলদেবের কৃপা আমাদের হোক, আমাদের প্রতি যাতে শুদ্ধ ভক্তির মধ্যে প্রবেশ করতে পারি, আমাদের অনর্থ দূর হতে পারে। এইটি হচ্ছে অপরাধ বন্ধন পার। শ্রীল ধামেশ্বর কুলদেব মহাপ্রভুর নিকটে আমাদের অপরাধ দূর করে দিয়ে যাতে শুদ্ধ প্রেম ভক্তি আমাদের ক্ষেত্রে আসতে পারে, এরকম হচ্ছে প্রার্থনা।
Thank you.
whatever you want. But Subhananda Prabhu, he collected two. Thank you.
Thank you.